Hi guys, Assalamualaikum. This is Hafizul Islam. Hoping the state of your goodness, I wanna discuss 5 important consonant sounds in an amazing and interesting way. Guys, you know consonant sounds are very much important and necessary for everybody. গাইজ আপনি কি কখনো ভেবেছেন আপনার বর্তমান ইংলিশ অ্যাকসেন্ট এবং ভোকাবুলারি এর অবস্থা কোন পর্যায়ে আছে? আপনি কি মনে করেন অদূর ভবিষ্যতে আপনার বর্তমান ইংলিশের অ্যাকসেন্ট এবং ভোকাবুলারি নিয়ে কারেন্ট সিচুয়েশনের সাথে আপনি অ্যাডাপ্ট করতে পারবেন? নিশ্চয়ই না। কাজেই আর দেরি না করে চলুন আজই ইম্পর্টেন্ট 5টি কনসোনেন্ট সাউন্ডস শিখতে শুরু করা যাক। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। গাইজ আজকের ক্লাসে আমরা ইম্পর্টেন্ট 5টা কনসোনেন্ট সাউন্ডস নিয়ে ডিসকাশন করব, যাতে করে ইজিলি আমরা এগুলো মনে রাখতে পারি এবং আমাদের প্র্যাকটিক্যাল লাইফে ইংলিশ ওয়ার্ডকে প্রপার অ্যাকসেন্ট দিয়ে উচ্চারণ করে নিজেদেরকে ডিস্টিংগুইশড এবং অ্যাট্রাকটিভ করে অন্যদের সামনে প্রেজেন্ট করতে পারি। ফার্স্ট অফ অল, ফার্স্ট সাউন্ড নিয়ে আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে, প্রথমে আমরা কি এস লিখবো, এস অক্ষর, এবং ডানে বামে দুটো স্ল্যাশ দিলে এটা স সাউন্ড হয়ে যাবে। এটাকে যদি আমরা বাংলা অ্যালফাবেটের সাথে মিলিয়ে নিই তাহলে সেটা হবে স অক্ষর অথবা দন্ত অক্ষরের সাথে আমরা মিলিয়ে তাকে মনে রাখতে পারবো। এটা দিয়ে যদি আমরা 3টা ওয়ার্ড এক্সাম্পল নিয়ে আসি তাহলে ফার্স্টলি আমি বলবো যে সিট, SIT সিট। পরের আরেকটা ওয়ার্ডকে যদি আমরা নিয়ে আসি তাহলে আমরা বলবো যে SIP সিট, সিট সিট। এবং নেক্সট যেটা হচ্ছে সেন্ডার, SENDER সেন্ডার। এই 3টা ওয়ার্ড এক্সাম্পল দিয়ে আমরা স সাউন্ডটাকে মনে রাখতে পারবো। নাও কাম টু দ্য সেকেন্ড সাউন্ড। সেকেন্ড সাউন্ডটা হচ্ছে ম্যাথমেটিক্সের সামেশন যে সিম্বলটা আছে, সিম্বলটা প্রথমে আমরা লম্বা করে লিখবো উপরে নিচে করে এইভাবে, অ্যান্ড দেন একটা স্ল্যাশ ডানে একটা স্ল্যাশ আমরা বামে দিব। দেওয়ার সাথে সাথে এটা একটা সাউন্ড হয়ে যাবে, সেটা হবে স সাউন্ড। এই স সাউন্ডটাকে বাংলা অ্যালফাবেটের সাথে যদি আমরা মিলে তাহলে এটা তালিবস্যের সাথে মিলে যায়, এবং এটার জন্য যদি আমরা 3টা ওয়ার্ড এক্সাম্পল নিয়ে আসি তাহলে এটা আমাদের জন্য মনে রাখতে সহজ হবে। যেমন ফার্স্ট ওয়ার্ড এক্সাম্পল হচ্ছে পজিশন, পজিশন POSITION পজিশন। সেকেন্ড ওয়ার্ড এক্সাম্পল হচ্ছে অপশন, OPTION অপশন, অপশন। অ্যান্ড দেন থার্ড ওয়ার্ড এক্সাম্পল হচ্ছে মিশন, MISSION মিশন। নাও কাম টু দ্য থার্ড সাউন্ড। আমরা প্রথমে ক্যাপিটাল জেড অক্ষরটা লিখবো, তারপরে ডানে এবং বামে দুটো স্ল্যাশ দেবো। দেওয়ার সাথে সাথে এটা একটা সাউন্ড হয়ে যাবে, সেটা হচ্ছে জ সাউন্ড। জেডটাকে জ সাউন্ড। এটাকে আমরা বাংলা অ্যালফাবেট অন্তত জয়ের সাথে মিলিয়ে নিতে পারি এবং এটার উচ্চারণ হবে জ সাউন্ড। 3টা ওয়ার্ড এক্সাম্পল যদি আমরা নিয়ে আসি তাহলে এটা আমাদের জন্য বুঝতে সহজ হবে। যেমন জুম, ZOOM জুম। অ্যান্ড দেন অ্যানাদার ওয়ার্ড এক্সাম্পল হচ্ছে জিঙ্ক, ZINC জিঙ্ক। এবং থার্ড ওয়ার্ড এক্সাম্পল হচ্ছে জিল, ZEAL জিল। নাও কাম টু দ্য ফোর্থ সাউন্ড। আমরা প্রথমে স্মল লেটারে জেড অক্ষরটাকে লিখবো, দেন রাইট এবং লেফট সাইডে আমরা দুটো স্ল্যাশ ইউজ করব, দেন এটা হয়ে যাবে একটা জ সাউন্ড। এই জ সাউন্ডটাকে যদি আমরা বলি যে কীভাবে এটা উচ্চারিত হয় আমাদের মুখ থেকে, তো নিচে ঠোঁটটাকে আমরা একটু মাড়ির সাথে না লাগে একটু গ্যাপ রেখে বাতাসটাকে হালকা করে বের করে দিলে জ সাউন্ডটা হয়ে যাবে। এখন এই জ সাউন্ডটাকে নিয়ে আমরা যদি 3টা ওয়ার্ড এক্সাম্পল প্র্যাকটিস করি তাহলে সাউন্ডটা আমাদের জন্য শিখতে সহজ হবে। যেমন কনক্লুশন, কনক্লুশন। আমাদের সমাজে প্রচলিত ভুল উচ্চারণ হচ্ছে কনক্লুশন, বাট এটা ভুল উচ্চারণ। কারেক্ট উচ্চারণ হচ্ছে কনক্লুশন। দেন অ্যানাদার ওয়ার্ড এক্সাম্পল হচ্ছে ভিশন, VISION ভিশন, ভিশন। অ্যান্ড দ্য থার্ড ওয়ার্ড এক্সাম্পল হচ্ছে প্লেজার, PLEASURE প্লেজার, প্লেজার। নাও কাম টু দ্য লাস্ট অ্যান্ড ফিফথ এক্সাম্পল সাউন্ড, দ্যাট ইজ ম সাউন্ড। প্রথমে আমরা স্মল এম লেটারটাকে লিখবো, তারপর ডানে এবং বামে দুটো স্ল্যাশ দিলে এটা ম সাউন্ড হয়ে যাবে এবং সাউন্ড হয়ে যাবে। এই ম সাউন্ডটাকে যদি আমরা বাংলা অ্যালফাবেটের সাথে মিলি তাহলে ম করে সাথে এটা মিলে যায়। নাও কাম টু টেক 3 ওয়ার্ড এক্সাম্পলস টু আন্ডারস্ট্যান্ড দিস সাউন্ড প্রপারলি। প্রথমে আমি বলবো একটা ওয়ার্ড, সেটা হচ্ছে ম্যাচ, MATCH ম্যাচ। ম প্রথমে এম অফ সাউন্ড আছে, দেন সেকেন্ড এক্সাম্পল হচ্ছে ম্যাট, MAT ম্যাট।
And the third word example হচ্ছে meat, MEAT, meat. Okay guys, hopefully all of you enjoyed my video lesson today about the consonant sounds. In future I'll upload many more videos regarding the remaining consonant sounds, and hopefully that you are on the state of practicing all the sounds in your English words. Then our communication will be successful and enjoyable for everybody. Okay guys, thank you very much. Have a nice day. Best of luck.